কিরে, এত রাত হয়ে গেছে, ঘুমাস না কেন? ভাল লাগে না তাই? তো আয় দুজন মিলে গল্প করি। আয় বই। তোর ভাল লাগে না কেন তাই কর শুনি। কি আর বলবো, শুধু কি ঘুমাতে ভাল লাগে না, ভাত খেতে ভাল লাগে না, ফোন চালাতে ভাল লাগে না, পড়াশোনা করতে ভাল লাগে না, এটা তো জীবন বুঝলে, এটা ফালতু জীবন, এটা কা বাইসে থেকে কোনো লাভ নেই। আসলে তুই কি জানিস যে তুই একটা ব্যর্থ ছেলে? হ্যাঁ জানি। তুই কি মানিস যে তোর ফিউচার ফুল অন্ধকার? মানিস? হ্যাঁ মানি। তাহলে কি করবি জীবনে? ভাল করব জীবনে, বললাম না ভালো জীবন। টাকা নেই, সুখ নেই, শান্তি নেই, শুধু কষ্ট আর কষ্ট, এরকম জীবনে বাইসে থাকাচ্ছে, মরে যাওয়া ভালো। এক্স্যাক্টলি, আমি ঠিক তোর এই জিনিসটাই বুঝাচ্ছি যে বাইসে থেকে আসলে কোনো লাভ নেই। ভাই আসসালামু আলাইকুম, আমিও চলে আইছি। কে ভাই তুই? আমি আমি ওর পড়াশোনা। ভাই বসব। আয় বই। কি আর বলবো। আচ্ছা শোন, তুই এখন এসব বাদ দে, তোর ঘুমানোর দরকার নেই, তুই একটু গান শুন, তোর ভালো লাগবে। তাই করি ভাই, পড়তে বসে ভালো লাগবে না, ওর মন ভালো নেই এখন পড়তে বসবে, তাই না? ওর কথা বাদ দে তো, তুই এখন গান শুনবি, গান শুন, ভালো লাগবে না। বুঝলেন, সামনে কিন্তু পরীক্ষা। এ তুই ভালো কথা বাদ দে তো, তুই সুন্দর একটা স্যাড সং লাগা, লাগাই শান্তি মতো শোনে, তোর মন দেখ ভালো হয়ে যাবে না। আরে না, পড়াশোনা করতে হয়, পড়াশোনা করলে মন ভালো হয়। আপনি পড়াশোনা করেন? সুধীর ভাই কিন্তু একটা কান সোজা শর্ত বনে। ওহো, আমি মনে হাত পা ব্যাংকে থুয়াইছি। আরে ভাই, তোরা কি লাগাইছিস? চুপ মার। এই তোর আমি কি বলতেছি, আমার কথা তো কানে যাচ্ছে না। আমার যেটা ভালো লাগবে আমি সেটা করবো। ভাই আপনি কেউ সামসানে গিয়ে ওর কথা শুনবেন, আপনি পড়াশোনা করবেন, আপনার মন ভালো হয়ে যাবে। জব সুধীর ভাই আইছে গো, তোর সামসানে কি? হম, তোর আব্বার। বেশি না, আর একটা কথা বল দেখ, 101 বার বলবো, কি করবি? ঠিক এইভাবে পিছনে ভোট দেবো, ব্যথায় কাতরাবি। Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online. Hey, what's up, bro? Bro! Yes, bro! বলতেছি কি, চলো আমি তুমি একটু বিদেশ থেকে ঘুরে আসি, মজা হবে না? বলতেছি আমার একটু কাজ আছে, আমি একটু আসতেছি। হ্যাঁ, তোমরা থাকো, দুজন গল্প করো, চলো চলো ব্রো। তো চলো। এই তো রিমা। ওরে আল্লাহ, কি নেমো খারামে। মানুষ হবে না কোনোদিন।